আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ ইসুর রহমান। আমার ইউটিউব চ্যানেলে আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। এখন সাবস্ক্রাইব করতে মন না চাইলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব কফ বা কাশি নিয়ে। সেটা কোল্ড কফ হোক, ড্রাই কফ হোক, কুকুর কাশি হোক, হোপিং কফ হোক, যে কোনো ধরনের কফ হোক না কেন, কফ কেন হয় এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে। সেখানে আপনি চাইলে জানতে চাইলে সেখান থেকে দেখে আসতে হবে আপনাকে। তারপর এই রেসপাইরেটরি সিস্টেম থেকে এই সমস্যার কারণে যেই ইয়ার অসুখটা হয়, কফের যে অসুখটা হয়, সেটা এক্সপেক্টোরেশন থাক, গয়ার থাক না থাক, কফ থাক না থাক, এগুলো ব্যাকটেরিয়াল কারণেও হতে পারে, ভাইরাল কারণেও হতে পারে, বা ঠান্ডা লাগার কারণেও হতে পারে। আপনার যে কোনো কারণেই আপনার কফটা হোক না কেন, আজকে শুধু আমি সিমটম ওয়াইজ কিছু মেডিসিনের নাম বলবো, যে মেডিসিনগুলোর সিমটম তথ্যসূত্রগুলো আমি ক্যান রেপার্টরি থেকে সংগ্রহ করে আপনাদের জন্য বাংলায় এভাবে দেওয়ার প্রয়াস করেছি, যেন আপনারা এটা থেকে উপকৃত হতে পারেন। মোট কথা হচ্ছে, পিরিয়ডিক্যাল কিছু কফ আছে, যেই কফগুলোর সাথে এই আজকের লক্ষণগুলো পুরোপুরি মিলে যাবে। যদি আপনার কফ থেকে থাকে, সেটা সকালে হোক, সন্ধ্যা হোক, দুপুরে হোক, যে কোনো সময় হোক না কেন, যে কোনো জিনিসের সাথে কম্বাইন করা হোক না কেন, যদিও কফের বিষয়টা অনেক বড় একটা ব্যাপার, অনেক মেডিসিন আছে, অনেক কারণ আছে এটা হওয়ার পিছনে। তো এগুলো পর্যায়ক্রমে সিমটম ওয়াইজ মেডিসিন গুলো আসবে। আজকেও আমি যে কয়টা মেডিসিন এনেছি আপনাদের জন্য, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখলে অনেক উপকৃত হবেন ভিডিওটা। আচ্ছা, এখন কফ সম্পর্কে আর কোনো কথা না বলে আমরা ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। চলুন আমরা দেখি কোন সময়ের কফটা, কোন সময়ের কাশির জন্য কোন মেডিসিন আমি ইউজ করতে পারি বা আমরা ইউজ করতে পারি। আচ্ছা, এক নাম্বার হচ্ছে, শুধু রাত্রের বেলায় কাশি হয়, দিনের বেলায় কোনো কাশি নাই, শুধু রাত হলেই তার কাশি হয়। এখানে কিন্তু সালফার মেডিসিনটাও কাজ করে, কিন্তু এখানে স্পেসিফিক ভাবে ক্যান্টে উল্লেখ করা আছে মার্কসল। যদি পূর্ণবয়স্ক ব্যক্তি হয়, তাহলে 200 CH পটেন্সি 2 ফোঁটা করে দিন 2 থেকে 3 বার যদি ইউজ করা হয়, তাহলে রাতের কাশিটা তার শরীর থেকে চলে যাবে। স্পেসিফিক ভাবে কফটা শুধু রাতের বেলায়। সকালে ওঠার সময় কাশি হয়, পর্যাপ্ত পরিমাণ কাশি হয় সকালে যখন ঘুম থেকে উঠে। এই উঠার সময় তার কাশটা শুরু হয়, পর্যাপ্ত পরিমাণ কাশ হয়, এবং ততক্ষণ পর্যন্ত কাশটা চলতে থাকে যতক্ষণ আবার সে বিছানায় শুয়ে না পড়ে। আবার বিছানায় যদি উঠার পরে যদি বিছানায় আবার শুয়ে পড়ে, তার কাশ, এবং কাশতে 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 সে অনেকক্ষণ কাশে, যতক্ষণ পর্যন্ত আবার বিছানায় না শুয়ে যায় ততক্ষণ পর্যন্ত সে কাশতে থাকে। এটার এইরকম যদি কন্ডিশন হয়ে থাকে কারো কফের ক্ষেত্রে, কাশির ক্ষেত্রে, সেখানে গয়ার থাক আর না থাক, ড্রাই কফ হোক, শুকনা কাশি হোক, ড্রাই কফ হোক আর ভেজা কফ হোক, কুকুর কাশি হোক আর হোপিং কফ হোক, এনি কাইন্ড অফ কফ, যে কোনো প্রকার কাশি হোক না কেন, যদি এই সম্পর্কটা থেকে থাকে কফটার সাথে, এই অ্যাগ্রাভেশনের এই ব্যাপারটা যদি থেকে থাকে, যে সকালে ওঠার সময় কাশিটা শুরু হয় এবং ততক্ষণ পর্যন্ত কাশিটা চলতে থাকে যতক্ষণ পর্যন্ত সে বিছানায় আবার ব্যাক হয়ে শুয়ে না যায়। তো এরকম যদি হয়, একটি মাত্র মেডিসিন আছে, সিঙ্গেল রেমেডি, সিঙ্গেল সিমটম, সেটা হচ্ছে ইউফ্রেশিয়া অফিসিনালিস মেডিসিনটি। এটা আপনি মাদার টিংচার ফর্মও নিতে পারবেন, অথবা 30 CH পটেন্সিতে 2 ফোঁটা করে 2 থেকে 3 বার আপনি ইউজ করেন, খুব সুপার রেজাল্ট দিবে। কারণ এটা সিঙ্গেল মেডিসিন, অর্থাৎ একটাই মাত্র মেডিসিন। যদি আপনাকে সিমটমটা হচ্ছে 6 AM থেকে 6 PM, অর্থাৎ সকাল 6টায় শুরু হয়, সন্ধ্যা 6টায় শেষ হয়, যদি এই সময়টাতে অনবরত কাশটা চলতে থাকে, এখানকার ক্ষেত্রেও, এই সময়টার ক্ষেত্রেও আপনার কোল্ড কফ, ড্রাই কফ, হপিং কফ বা কুকুর কাশি বা যে কোনো ধরনের কাশি হোক না কেন, সেই সময়টা হচ্ছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা, 6। তাহলে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে কোনো ধরনের কাশি হোক না কেন, এই টাইমটা যদি মেনটেন হয়, তাহলে ক্যালকেরিয়া সাল্ফ মেডিসিনটি অবশ্যই খুব সফলতার সাথে আমরা ইউজ করতে পারবো। এটা আমরা বায়োকেমিক ফর্মও নিতে পারি, মাদার ডাইলেশন ফর্মও নিতে পারি। ডাইলেশন ফর্মে যদি নেই তাহলে আমরা 30 CH নিব, আর বায়োকেমিক ফর্মে যদি নেই তাহলে 12X থেকে নিব। আচ্ছা, গোসলের পরে কাশ, গোসলের পরে যদি কাশ হয়, সরি, 6টা to 6টা হলে ক্যালকেরিয়া ফস, হ্যাঁ, ক্যালকেরিয়া ফস। আর গোসলের পরে যদি হয় তাহলে ক্যালকেরিয়া সালফ। গোসলের পরেই শুধু কাশটা বাড়ে বা গোসলের পরেই কাশটা আরম্ভ হয়, এরকম যদি হয়ে থাকে কারো কাশি, এই সময়টা বা এই জিনিসটা যদি যুক্ত থাকে, এই কন্ডিশন যদি থাকে যে গোসল করার পরেই তার কাশিটা শুরু হয়ে যায়, তাহলে ক্যালকেরিয়া সালফ মেডিসিনটা আমরা খুব সফলতার সাথে ইউজ করতে পারবো। ড্রেসিং হোয়াইল, যদি শুধু কাপড় পরার সময়, যখন সে কাপড় পরে, এই সময়টাতে যদি তার কাশটা হয় বা কাশটা উঠে, তাহলে সেনেগা মেডিসিনটি একক মেডিসিন, অবশ্যই খুব ভালো কাজ করবে। যদি বয়স্ক ব্যক্তি হয়,
বা পূর্ণাঙ্গ বয়স্ক হয় তাহলে অবশ্যই 200, আর যদি ছোট বাচ্চা হয় তাহলে 30 CH পটেন্সি 2 ফোঁটা করে দিন, 2 বার ইউজ করব, সুন্দর একটা রেজাল্ট আমরা এখান থেকে পাবো। এরপরে সকাল এবং রাত, মানে সকালে কাশ হয় এবং রাতে কাশ হয়, এর ভিতরে মাঝরাতে বা মাঝদিনে আর কোনো কাশের কোনো খবর নেই, সকালে হয় এবং রাতে হয়। যদি এটা কন্ডিশন থাকে তাহলে মেডিসিনটি কস্টিকাম খুব সুন্দরভাবে কাজ করবে, কারণ সিঙ্গেল রেমেডি সিঙ্গেল সিমটম এখানে উল্লেখ করা আছে। ঘুমাতে যাওয়ার সময় এবং ঘুমানোর সময় যদি কাশ হয় তাহলে লাইকোপোডিয়াম, ঘুমাতে যাওয়ার সময় এবং ঘুমানোর সময় যদি কাশটা থাকে, হ্যাঁ ঘুমাচ্ছে কাশতেছে অথবা ঘুম যাবে এই সময়টাতে তার বেশি কাজটা হচ্ছে, তাহলে অবশ্যই লাইকোপোডিয়াম মেডিসিনটি 30 CH পটেন্সিতে 2 ফোঁটা করে দিন, 3 বার আমরা ইউজ করব। সম্মানিত ভিউয়ার্স, এরপরে যে মেডিসিনগুলো আমরা ইউজ করব এটা হচ্ছে পিরিয়ডিক্যাল মেডিসিন, পিরিয়ডিক্যাল সিমটমের মেডিসিন, যেমন স্পেসিফিক ভাবে টাইম মেনশন করে যে কাজগুলো হয়ে থাকে আমাদের, স্পেসিফিক ভাবে টাইম মেনশন করে যে কাজগুলো হয়ে থাকে, সেই কি কি টাইমে কাজ হলে কোন মেডিসিন আমরা নিতে পারবো বা কোন মেডিসিন দিয়ে এই সমস্যাটা সমাধান হবে, সেই মেডিসিনগুলো আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। 6 AM এ যদি আপনার কাশটা হয়ে থাকে বা কাশ বেড়ে থাকে তাহলে কক্কাস ক্যাকটাই নামে একটা মেডিসিন আছে, এটা আমরা 30 CH পটেন্সিতে নিব এবং অ্যালুমিনাও এটার উপরে খুব ভালো কাজ করে। 6 AM থেকে 8 AM পর্যন্ত যদি হয়ে থাকে তাহলে কি এখানে হচ্ছে অ্যান্ড্রন অ্যান্ড্রো অ্যান্ড্রন অ্যান্ড্রন নামে একটা মেডিসিন আছে, যদিও মেডিসিনটি আমার কাছে নতুন মনে হচ্ছে। অ্যান্ড্রন সরি স্যান্ড্রন, স্যান্ড্রন নামে একটা মেডিসিন আছে, 6টা থেকে 8টার মধ্যে, 6টা থেকে 8টা, 6টা থেকে সকাল 6টায় শুরু হয় 8টা পর্যন্ত মেনটেন করে টাইম একদম ঘড়ি ঘন্টা ধরে সকাল থেকে 6টা থেকে 8টার মধ্যে এই কাজটা থাকে। তাহলে স্যান্ড্রন মেডিসিনটি 30 CH পটেন্সিতে 2 ফোঁটা করে দিন, 2 বার আমরা ইউজ করে দেখতে পারি, খুব ভালো একটা রেজাল্ট দিবে। এরপরে 7 AM অর্থাৎ এই সকালের টাইমটার ক্ষেত্রেই আজকে যে মেডিসিনগুলো দিচ্ছি সেই সকালের টাইমে যেই কাজটা হয়ে থাকে আমাদের, 7 AM এ যদি হয়ে থাকে তাহলে ডিজিটালিস মেডিসিনটি খুব ভালো কাজ করে, সেই সাথে কোক্কাস ক্যাকটাই মেডিসিনটিও খুব ভালো কাজ করবে। সকাল 7টা অর্থাৎ 7 AM টু 10 AM অর্থাৎ সকাল 7টা থেকে শুরু হয়ে 10টা পর্যন্ত হুকুর হুকুর কুকুর কুকুর শুকনা কাশি ভিজা কাশি যত প্রকার কাশি আছে এই টাইমটার মধ্যে যদি হয়ে থাকে, এটার আগেও নয় এটার পরেও নয়, তাহলে অবশ্যই সাইলিসিয়া মেডিসিনটি এই কাশটির জন্য। আমরা শুধু কাশ বলতে ড্রোসেরা, কাশ বলতে জাস্টিসিয়া, কাশ বলতে আরো আপনার এই ধরনের ব্লাটা ওয়ারিয়েন্টা, এই ধরনের অনেক মেডিসিন আছে যেগুলো স্পেসিফিক্যালি ভাবে কাশের উপরে কাজ করে। দেখেন এখন এই রেপার্টরির যে তথ্যটা আমরা না পেতাম, যেটা ডাক্তার ক্যান সাহেব যেটা আমাদের জন্য লিপিবদ্ধ করে গেছেন, এখানে উনি লিখেছেন 10টা থেকে সকাল 7টা থেকে 10টার মধ্যে যে কাশিটা হয় টাইম মেনটেন করা, অবশ্যই সাইলিসিয়া একটি মাত্র মেডিসিন। ওকে, আচ্ছা এবার আসেন 8 AM 8টার সময় যে মেডিসিনটি আছে ডায়োস্কোরিয়া ভিলোসা মেডিসিনটি খুব সফলতার সাথে ইউজ করতে পারবো সিঙ্গেল রেমেডি সিঙ্গেল সিমটম হিসেবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আলোচনা করছি কফের মেডিসিন সম্পর্কে। এখন আসেন 8 AM থেকে 9 AM এর মধ্যে যেই কাজটা আপনার থাকে, আপনার কি বলে সীমাবদ্ধ থাকে, 8 AM থেকে 9 AM এটাও সাইলিসিয়া মেডিসিনটির কথা বলা হয়েছে। 9 AM থেকে আনটিল 9 AM অর্থাৎ শেষ হওয়া পর্যন্ত, সকাল থেকে 9 AM পর্যন্ত, সকালে শুরু হয় 9টা পর্যন্ত চলে, কেমন সকালে শুরু হয় মানে 9 AM আনটিল, এখানে বলা হয়েছে মর্নিং এর, যেহেতু এখানে কফের সিমটমটা দেওয়া হয়েছে তাহলে 9 AM আনটিল অর্থাৎ সকাল থেকে শুরু হয় 9টা বাজা পর্যন্ত তার একাধারে কাজ চলতে থাকে, কোনো মেডিসিনে কাজ হয় না, কোনো বিশেষজ্ঞের সেবা দাওয়ায় কাজ হয় না। যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই সেপিয়া মেডিসিনটি 2000 CH পটেন্সি 200 CH পটেন্সিতে আমরা এটা ইউজ করব। যদি বয়স কম হয় তাহলে 30 CH পটেন্সি। আচ্ছা, স্পেসিফিক্যালি ভাবে যদি 9 AM এ শুরু হয় কাশিটা, যদি 9টার সময় কাশিটা হয় তাহলে টেরেন্টুলা নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা দিয়ে আমরা এটা সমস্যার সমাধান করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের স্পেসিফিক ভাবে লক্ষণ দিয়ে আরো অনেক কাশের মেডিসিন আছে ক্যান রেপার্টরিতে, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আজকে আমি আর শেয়ার করতে চাচ্ছি না, এর পরের ভিডিওতে অবশ্যই আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। যেতে যেতে একটি কথা, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে এবং এই ধরনের ইনফরমেটিভ
ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যেন সবার আগে আপনি নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।